নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব আইএনএস বিক্রান্তকে নিয়ে। 2রা সেপ্টেম্বর 2022 আত্মনির্ভর ভারত প্রকল্পের অধীনে সম্পূর্ণ ভারতীয় প্রযুক্তিতে তৈরি এয়ারক্রাফট ক্যারিয়ার জাহাজ আইএনএস বিক্রান্ত ভারতীয় নৌসেনায় অন্তর্ভুক্ত হলো। $3 বিলিয়ন মূল্যের এই জাহাজ সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এয়ারক্রাফট ক্যারিয়ার প্রস্তুতকারী দেশ হিসাবে ভারত, ব্রিটিশ যুক্তরাষ্ট্র এবং চীনের পর বিশ্বের 3য় স্থানে পৌঁছে গেল। যে গুটিকয় দেশ এয়ারক্রাফট তথা হেলিকপ্টার ক্যারিয়ার তৈরিতে সক্ষম, ভারত আজ তাদের অন্যতম হয়ে উঠল। কেরালার কোচিন শিপইয়ার্ডে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারতীয় প্রযুক্তিতে তৈরি প্রথম এই এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতকে নিউ কনফিডেন্স এনে দিল। এর আগে 2004-এ রাশিয়া থেকে আনা আইএনএস বিক্রমাদিত্য নৌসেনায় অন্তর্ভুক্ত হয়েছিল। আজ থেকে বিক্রান্ত ও বিক্রমাদিত্য একে অপরের পরিপূরক। অবশ্য 40,000 টন ওজনের বিক্রান্ত আকারে বিক্রমাদিত্য কিংবা আমেরিকা, চীন ও ব্রিটিশ যুক্তরাষ্ট্রের ক্যারিয়ারগুলোর থেকে ছোট। শোনা যাচ্ছে পরবর্তী কয়েক বছরে সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে ওঠার পর বিক্রান্ত MiG-29কে ফাইটার জেট সহ সর্বোচ্চ 30টি এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং ভূমি থেকে আকাশ মিসাইল বহন করতে সক্ষম হবে। 4টি গ্যাস টারবাইন ইঞ্জিনের সহায়তায় এটি সর্বোচ্চ 52 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চলতে পারবে। এর সাহায্যে কোয়াড অর্থাৎ আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া এবং ভারতের অপেশাদার জোটে সামরিক অনুশীলনের ক্ষেত্রে ভারত আরও বড় ভূমিকা গ্রহণ করবে। বিক্রান্ত শব্দের অর্থ সংস্কৃতে সাহসী বা বিজয়ী। এর ডিজাইন শুরু হয়েছিল 2003 সালে এবং লঞ্চ হয়েছিল 2013-র আগস্টে। পরবর্তীকালে ডিজাইনের পরিবর্তন, রাশিয়া থেকে সরঞ্জাম আমদানির সমস্যা এবং কোভিডের কারণে প্রজেক্টটি দীর্ঘদিন থেমে থাকে। ভারতীয় নৌসেনার নিজস্ব প্রযুক্তিতে তৈরি দ্বিতীয় একটি এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি করার পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। প্রস্তাবিত এই ক্যারিয়ারের আয়তন হবে ব্রিটিশ যুক্তরাষ্ট্রের HMS কুইন এলিজাবেথ বা চীনের স্যানডংয়ের সমান। বিশ্লেষকদের মতে নৌবহরের সংখ্যা ও প্রযুক্তিতে চীন ভারতের থেকে অনেকটা এগিয়ে থাকলেও দুটি ক্যারিয়ারের অধিকারী ভারত এখন অনেক সুরক্ষিত। ভারতীয় নৌবাহিনীতে এয়ারক্রাফট ক্যারিয়ার প্রথম ব্যবহার হয় 1961 সালে। ব্রিটিশ যুক্তরাষ্ট্র থেকে নিয়ে আসা প্রথম ক্যারিয়ারটিরও নাম ছিল বিক্রান্ত, যা 1997 সালে অবসর নেয়। দ্বিতীয় ব্রিটিশ ক্যারিয়ার আইএনএস বিরাট 2017-য় অবসর গ্রহণের আগে 30 বছর ধরে ভারতীয় নৌসেনায় গুরুত্বপূর্ণ অংশ ছিল। তবে দেশীয় প্রযুক্তিতে তৈরি আজকের বিক্রান্ত ভারতীয় নৌসেনায় সবথেকে বড় সম্পদ। ফ্লোটিং সিটি নামে পরিচিত 262 মিটার দীর্ঘ এবং 62 মিটার চওড়া এই জাহাজটি 18টি তল বিশিষ্ট এবং 14টি ডেক ও প্রায় 2300 কম্পার্টমেন্ট নিয়ে সুসজ্জিত। বিক্রান্ত বিদ্যুৎ উৎপাদনেও সক্ষম। এর উৎপাদিত বিদ্যুৎ একসাথে 500 বাড়িকে আলোকিত করতে পারে। 1500-র বেশি সেনাবহনে সক্ষম এই জাহাজের গতিবেগ 7500 নটিক্যাল মাইলস। আইএনএস বিক্রান্ত তৈরি হয়েছে ভারতীয় নৌসেনার নিজস্ব ওয়ারশিপ ডিজাইন ব্যুরো তথা WDB এর তত্ত্বাবধানে। এর মধ্যে রয়েছে 16টি শয্যা বিশিষ্ট হসপিটাল, 250টি জ্বালানির ট্যাঙ্ক আর বিশালাকার এই জাহাজ 1600 মহিলা অফিসার এবং নাবিককে নিয়ে বহনে সক্ষম। স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের ভিলায়, বোকারো এবং রৌরকেল্লার কারখানায় তৈরি বিশেষ ধরনের ইস্পাত ব্যবহৃত হয়েছে এটিতে। বিক্রান্তে শর্ট টেক অফ বাট অ্যারেস্টেড রিকভারি, সংক্ষেপে STBAR নামে বিশেষ একটি এয়ারক্রাফট অপারেশন মোড ব্যবহৃত হয়েছে, যা স্কি জাম্পিং এবং অ্যারেস্ট ফায়ার নিয়ে গঠিত। সুতরাং দেশীয় প্রযুক্তিতে এবং আধুনিকতার মিশেলে তৈরি বিক্রান্ত শুধু ভারতবাসীর গর্বই নয়, সীমান্ত সুরক্ষার অন্যতম সৈনিকও বটে। শিশুকে নিয়ে যেমন শৈশব থেকেই আমরা স্বপ্ন দেখা শুরু করি, বিক্রান্তকে নিয়েও আমাদের মনে অসীম আশা, আকাঙ্ক্ষা এবং আগ্রহ। আশা করি বিক্রান্তের বিক্রম বিস্মিত করবে বিশ্বকে আর আমাদের গর্বে ও আনন্দে ভরিয়ে তুলবে। আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।